গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি ভিডিও শুরু করছি। আজকে ভাইফোঁটার দিন, আজকে ভাইরা আসবে, ননদ আসবে, ননদের মেয়ে আজকে অনেক বাড়িতে অতিথি আসবে। এখন থেকে আমি ভিডিও শুরু করছি। আর এখানে আমার সামনে শুয়ে আছে টফি। এখানে টফি রানী এখন ঘুমোচ্ছে। টফি ও দাদাদের আজকে ফোঁটা দেবে। টফি মিল্কি দুজনেই এখন ঘুমোচ্ছে। আমি এখন পুজো দেবো। এখানে ফুল তুলে এনেছি, গাছের পদ্ম ফুল, নীলকণ্ঠ, জবা। যাই গিয়ে পুজো দিয়ে। ঘরের গরুর দুধ রয়েছে কিছুটা, ভাবছি একটু পায়েস বানাবো। আর টমেটো আমসত্ত্ব দিয়ে একটু চাটনি আর বিরিয়ানির মশলা এখানে রয়েছে, বিরিয়ানি বানাবো। আর মাংসটা এখন আমি একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে দই মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মিল্কিকে কোলে নেয়নি, টফিকে নিয়েছে। মিল্কি তোমাকে নেয়নি দাদা? আরে কি দুঃখ, টফি আদর খাচ্ছে। টফি শোনা, তোমাকে নিয়ে তুমি দাদাদের ফোঁটা দেবে তো? তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয় না। তাও খেয়ে নিয়েছে তো, সকালে খেতে ফোঁটা দেবে। ও তো বাচ্চা বাচ্চা বলো, বাচ্চারা একটু খায়। আমি তো মাছ মাংস খাইনি, দানা খেয়েছি, তাই না? যা চান টান করে নে। বন্ধুকে দেখে কত আনন্দ টফি মিল্কির। টফি মিল্কির বন্ধু এসে গেছে। চুল কেটে দিয়েছে। যাও, এই তো বন্ধু এসে গেছে তোমার। যাও যাও, খেলা করো, দাদার সঙ্গে খেলা করো। ও দেখছে কে এসেছে। মিল্কি কে? গুলু গুলু ডাকো, মিল্কিকে ডাকো। তোকে আদর করবে, তোকে আদর করতে পারছে না জানিস। ধর ধর ধর, নামিয়ে দেবো। রানা মামাকে ডাকো, ছোট মামাকে ডাকো। যাও উপরে যাও, ডাকো, বল মামা আসো। হ্যাঁ ওটা মাছ। ডাকো ডাকো, মামাকে ডাকো, ডাকো। ওপরে গেছে, যাও, যাবে ওপরে যাবে। যাও রানা মামাকে ডাকো তো, জোরে ডাকো। রানা মামা নিচে নামো, ডাকো। চলো চলো, যাও চলো, যাও তুমি যাও, যাও যাও ওপরে যাও, যাও। আস্তে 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 ধরে ধরে নিয়ে যাও, আস্তে আস্তে পড়ে যাবে। বকো না বকো না, যাও যাও, তুমি তোমার কাজ করো। ছেড়ে দাও ছেড়ে দাও। দেখো মামাদের ফোঁটা দেবে, দেখো। ওটা ওটা নয়, তার আগে হ্যাঁ হ্যাঁ, ফোঁটা দাও, ধান দুব্বো দাও, মাথায় তাপ দেবে। কোনটা দিয়ে ফোঁটা দেয়? এটা? হ্যাঁ ওটাতে। হ্যাঁ ফোঁটা আমি দিই আমার ভাইয়ের কপালে ফোঁটা। একবার ফোঁটা জমে বললো, কাটা জমটা জমকে ফোঁটা আমি দিই আমার ভাইয়ের কপালে ফোঁটা। তিনটে দাও, তিনটে। রান্না নমস্কার করে নেবে, রাজাটা করতে চায় না। না করো, ঠিক আছে। ভালো করে দাও। হ্যাঁ একবার। এই তুই আমাকে মনে করাবি? তুমি দেখছো, তুমি দেবে, দাদাদের দেবে। আচ্ছা দেবে, দাঁড়াও। সকাল সকাল চান করালে বলে সর্দি নেমে গেল গো। এই তোকে ইয়েটা খাওয়ানো, জল খাওয়াতে হবে না? রানাকে জল খাওয়ানো হয় না না, আমি জল খাবো না। আরে খাওয়াতে হয় না, না। আরে রিচুয়াল। আমি রিচুয়াল মানি না। এই নমস্কার কর দিদিকে। এই নমস্কার কর, ভালো করে নমস্কার করবি। নে নে না, তুমি মিষ্টিটা খাও। অত খাবো না বাবা। দে দে, খাওয়াবি। আমি একটু ভেঙে খাবো না। আমি জল খাও, আমি রিচুয়াল মানি। আমি জল খাবো না। এই খা খা জল খাই না, জল খাওয়া ছেড়ে দিয়েছে। একটু আনি। আরে একটুই দেবো রে ভেঙে নে। এ নাও ঢাকনা ক্যাপসুলের। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, মামা খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি মুখে। ও খাবে না। আরে খেয়ে নাও, মুখেটা খেয়ে নাও, বের করবি না। যায়নি, পায়ে হাত দাও, এই যে পায়ে। মাথায় হাত দাও, মাথায়, হ্যাঁ মাথায় হাত দাও, ঠিক আছে ঠিক আছে। মাথায় হাত দাও, দাও এই দাদাকে দাও। এদিকে ঘুরে বসো। আবার দাও, আরেকবার দাও, আরেকবার তোর কথাটা সিরিয়াসলি নিয়েছিল না। কি বলছে এটা? এই ওটা চাইনিজ ভাষা। ওর ভাষা নিয়েছে। হ্যাঁ ধান দুব্বো দিবি একবার। দিচ্ছি।
এটাও নিজে রাজারটা তো দিয়েছে একা, ওদেরটা দেখে নিয়েছে না, রাজারটা দিয়েছে একা। হ্যাঁ আমি করে দিলাম। মা পা প্রণাম করো। আচ্ছা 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 মাথা হাত দাও। ঠিক আছে ঠিক আছে, এই হয়েছে। হাত দাও মাথায়। নে ঠিক আছে, দাঁড়া মিষ্টি খাবি। খাবে না? মিষ্টি খাবে খাবে? কোনটা খাবি কোনটা খাবি কোনটা খাবি কোনটা খাবি মিষ্টি কোনটা খাবে খাবি? না কোনটা? না মিষ্টি খাবে না। মিষ্টি যা কি রে ও খেয়েছিস তুই তো দিস না কেন? আমার তো ভুলে যাই ভাই, আমার এই টার্মটা অনেক গুলিয়ে যায়। হ্যাঁ স্যার, এদিকে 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 পাটা দিবি না? জয় তো চাইলো পা 32 কোরবানি। মনে হয় সব খায় মিষ্টি কালকে। একবারই দিবি। হুম দিচ্ছে দেখ কি অবস্থা। রাজত্ব করে। এই হাত দিও রেখান দিও না। ও কোনটা নেবে ভেবে চিন্তা করছে না। মনে তুইও নে, মনে তুইও নে। না মিষ্টি খাবে না। এখানে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, পায়েস চাটনি সবই হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। এখানে সব ভাই বোনেরা একসঙ্গে খেতে বসে গেছে, তারপরে সব বড়রা খাবে, আগে ছোটরা খেয়ে নি। খাও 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 খাও, তুমি এটা ধরেই খাও। আমি এটা ধরেই খাচ্ছি, আমি আর এত ঠান্ডা খেতে পারবো না, বলে লাভ নেই। একটু নাও, একটু দেবো না, মুখটা হা করো আর পরপর ঢালো। না না একটু না, কেন খাবো না কাকিমা? ভয়ঙ্কর। একদিন মদ আনবো, প্রথমবার ট্রাই করবো মদের ফুলগুলো। কেমন এক্সপিরিয়েন্স প্রথম? খেয়েছো তো? তোমার তো 10 বার ট্রাই করা হয়েছে। কি তোমার খেয়েছো? কি ছেলেকে খেয়েছো? দেখাও। কি খেয়েছো একবার বলো? এগুলো আবার অন ক্যামেরা হচ্ছে। বিয়ার খেয়েছে। উল্টে পড়লে তুমি যাবে, আমার প্রবলেম নেই। চেয়ার যাবে, কম্পিউটার যাবে, সব যাবে দিদি। ওইদিকে ঝুঁকো না, এইদিকে ঝুঁকো। আরে কিচ্ছু করবে না। ঢুকে যাবো আমি, তুই কি ভাবিস আমাকে? আমি কি ইয়ে মাতাল খোর নাকি? এখন টফি আর মিল্কি ফোটা দেবে আমাদের। মিল্কির টার্গেট কিন্তু একটাই, সেই সন্দেশ। দেখি আগেরবারও দিয়েছিল। টফি চাটে না, ওটা চাটে না। টফির 3 নম্বর বার হচ্ছে এই নিয়ে। কি করছে? একটুখানি হাতে চন্দন নাও তো, হাতে চন্দন নাও। তুই কি হচ্ছে? দাদা গোপালে দাও। মিল্কির টার্গেট একটাই। যেটা দিচ্ছে ঠিক আছে। আগে আশীর্বাদ করো ওকে। এই তো এই দাঁড়াও, খাবার না, ওটা খাবার না। আলো থেকো, সুস্থ থেকো, তুমি করো। ওর টার্গেট একটাই, ওর টার্গেট এইটা। এই তুই না আসলে তোর বাড়ি পড়ে। না, একটু পরে বাবা তুমি। এখন বোন, এখন দিদি। দিদি ও শোনাবো। হ্যাঁ এবার মিকি, এবার মিকি দেবে। ও চলে গেছে ওর জায়গায়। নাও, তুমি এবার মিকি মিল্কির দাও তো। পালা। এবার নাও। হ্যাঁ, দাও, দাদাকে দাও। এই মুছে যাবে, দাও, দাদাকে দাও। চিটেও দেবে ও। দাদাকে দাও। কি সুন্দর। চেটে দে, একটু চেটে দে। ঘুম থেকে তুলে এনেছি ওকে ফোটা তার জন্য। এই তো এই তো। ও কি সুন্দর দিল, টফির মতো কিন্তু ওটা। ওই জানি, ও জানে কি করছে। এই এখানে এখানে এই মুখ দাও। একটা হামিদি দাও। আশীর্বাদ করো ওকে ভালো করে। এ ভাই বেশি না, একটু মিষ্টি। এটার জন্য পারফেক্ট। ও আগে হয়ে গেছে। চাটতে বলিনি, চাটছে দেখো। এই দিক দিয়ে ঠিক আছে ঠিক আছে। এই ওয়েট করছে এখানে। পুটু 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 আমরা না দিতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার টপিকে অনেক ভালো, পায়ে অনেক ব্যথা। তাপ দিয়ে শরীর ভালো থাকুক, মা ভালো থাকুক, একটু দুষ্টুমি বাড়ুক। আর বোনকে কামড়া, বোন মানে নজর এখানে তোমাকে একটা গোটা দেবো। হ্যাঁ আপনি কোনটা খাবে? এটাই খাবে? এই তোমার না, তোমাকে দিয়েছি তো। দাঁড়াও দেবো দেবো। এইটুটা তলায় একটু পড়েছে। ঠিক আছে নে, এইটুকুনি নে। চলো যাও, একা দাওয়া পড়ি। অনেক মিষ্টি হয়ে গেল কিন্তু এই চপ করে। হ্যাঁ অনেক মিষ্টি হয়ে গেল, অনেক মিষ্টি।
এই সেকেন্ড টাইম ফোটা দিচ্ছে দাও এই ভালো করে দাও ও তুলো ভাই এটা সরল আমি তো ধর ঠিক আছে না ভালো করে লিখে পোকাটা এই নাও ভালো থেকো সুস্থ থেকো অনেক বেশি দুষ্টামি করো খুব দুষ্টু আর কিছু কামড়ানো কমানো একটু হ্যাঁ বেশি কামড়াবে না গুড একটু মিষ্টি খেয়ে নাও গরম তাপ তোর শরীর ভালো থাকুক সুস্থ থাকুক এবার মিষ্টি খাবে তাই তো কোনটা খাবে এটা এই তো হ্যাঁ এটার জন্য পারফেক্ট ওকে সব দিলে সবই সুন্দর পাবে যাও যাও আমি দে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম অনেক কিছু রেকর্ড করা হয়েছে সকাল দিয়ে অনেক কিছু রেকর্ড করাও হয়নি অনেক বিজি ছিল মায়ের চ্যানেল স্পেশালি যা এডিট করছে মাই করছে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম দেখা হবে কালকে অন্য কোনো ভিডিওতে এই টফি মিল্কিকে একটু আশীর্বাদ করুন ওরা যেন ভালো থাকে সুস্থ থাকে আর মিষ্টি যাতে একটু কম খায় আর রাগ যাতে একটুখানি কম দেখায় প্রচুর রাগ দেখায় চলুন আজকের জন্য বাই